আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে অল্প কিছুদিন আগে দক্ষিণ কোরিয়াতে গাছের হলুদ পাতার একটা ভিডিও দিছিলাম, রিল ভিডিও। কিন্তু আজকে ১৫ দিন পরে দেখেন গাছটার কী অবস্থা। এই গাছটারই একটা ভিডিও দিছিলাম, হলুদ পাতা। তো তখন শরৎকাল ছিল, কিন্তু এখন এই তুষার পড়ার পরে ১৫ দিনের ব্যবধানে গাছটা এরকম হয়ে গেছে। পুরা ল্যাংটা হয়ে গেছে, কোনো পাতা নাই গাছটাতে। আবার শীতের পরে আবার আস্তে আস্তে পাতা হবে।